হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ব্লগটি হইছে ওয়াইফ মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য চলে গেলাম। আসলে বিবাহ করার পর প্রতিটি পুরুষেরই ওয়াইফ বাচ্চা হলে বাচ্চাকে খুশি রাখা এবং ওয়াইফকে খুশি রাখাটা প্রতিটি ছেলেরই ফরজের ভিত্তি পড়ে এবং আমিও আমার ওয়াইফকে কেনাকাটা করে দিতে পারি খুশি। এবং কারণ প্রতিটা মেয়েরই অনেক রকম চাহিদা আছে এবং এই যে আমার ওয়াইফের অনেকগুলা গাউন আছে, সে আরও একটা গাউন পেতে আগ্রহী এবং সে তাই চলে গেল সুবস্তুতে। এবং দেখেন অনেকগুলা কালার ছিল, সেখান থেকে সে একটি কালার চয়েস করছে। এর আগে আরও কয়েকটা কালার তার কাছে আছে, সেক্ষেত্রে যেটা নাই সেটাই সে নিল। হয়তো আপনারা কখনো ব্লগে আমার ওয়াইফ কোন কালারটা নিয়েছে, কেমন হয়েছে, পরলে কেমন লাগে সেটা আপনাদের দেখাবো। এই যে কাপড়গুলো এটা দেখে টেকে নিলাম, ওই কালারটা আমার ওয়াইফ নিয়েছে সর্বোপরি 250 টাকা গজ নিয়েছে এবং আর একটা কাপড় নিয়েছে, সেটা নিয়েছে 300 টাকা গজ। সর্বোপরি আমার ভালোই খরচ গেল, 5 গজের মতো কাপড় আরও এক গজ নেওয়া হয়েছে, 6 গজ কাপড় ছিল এবং তাকে কিনে দেওয়া হলো। এর আগে আমরা বাসা থেকে মেয়েকে নিয়ে সর্বোপরি আমার মেয়েকে ব্যাগে করেই নিই, কোথায় দূরে কোথায় লংয়ে জানিতে গেলে মেয়েকে কাঁধে করে আম্মু নিয়ে যাচ্ছে। সর্বোপরি আমরা চলে গেলাম সুবস্তুতে। সুবস্তুতে যে ওয়াইফ যাচ্ছে ব্লগার হিসেবে আমরা ভিডিও করি বা ভিডিওতে রাখাটাই আমাদের দায়িত্বের ভিত্তি পড়ে, সেই জন্যই ওয়াইফ কিনে যাচ্ছি। আর কেনাকাটা করার ক্ষেত্রে ধনী গরিবের বিষয় না। সুবস্তুতে বাড্ডাতে অনেকেই হয়তো সুবস্তুকে চিনেন। ঢাকা সহ সারা বাংলাদেশেই সুবস্তুর একটা পরিচিত আছে। বাড্ডার আশেপাশে যারা আসে, নতুন বাজার, বাড্ডা, তারা মধ্যবিত্ত হোক বড়লোক হোক, এখানে কম বেশি সবাই মার্কেট করতে আসে। এবং এই যে আমার মেয়ে কোথাও ঘুরতে গেলে সে প্রপারলি খুশি থাকে, হাসি খুশি থাকে। কারণ লোকালয়ে গেলে মানুষজন দেখে, তার একটি মানুষজন দেখার প্রতি কৌতূহল আছে। এবং আমি মেয়েকে নিয়ে হাঁটতেছি, আসলে সন্তান হওয়ার পর বাবা মায়ের সন্তানের প্রতি যে ভালোবাসা, সেটা কোথাও গেলে আরও মনে হয় যে আমার মেয়ে অমুকের মতো সমুকের মতো, সেটা বিষয় না। আসলে সন্তানের প্রতি বাবা মার সর্বোপরি ভালোবাসা থাকে। আমারও ভালো এবং আমার ওয়াইফেরও সন্তানের প্রতি ভালোবাসা। এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ মার্কেটে গেলে শুধু কেনাকাটাটাই বিষয় না, আরও আদার্স কী আছে সেটাও একটি দেখার ভিত্তি পড়ে। কারণ আপনি আশেপাশের পরিবেশটাও ঘুরে দেখাটাও একটি নৈতিকতার ভিত্তি পড়ে। সমস্ত আসলে বাড্ডার ভিত্তিক একটি পরিচিত মার্কেট, এটার বিষয়ে বলার কিছু নাই। এবং এই যে দেখেন ওয়াইফ কেনার পর সে খুশি। ব্যাগ আসলে অত বড় লোক না আমি যে হাজার হাজার কোটি টাকার মার্কেট করব, দূরে আমেরিকা যাব, যুক্তরাষ্ট্র যাব। আসলে যাদের সামর্থ্য আছে তারা পৃথিবীর বিভিন্ন দেশে যেয়ে মার্কেট করে, সেই সামর্থ্য আমার নাই। ছোট মধ্যবিত্ত ফ্যামিলি হিসেবে কখনো মার্কেট থেকে করি, কখনো বাহির থেকেও করতে পারে হয়। তাই যে যেটাই করি সেটা নিয়ে খুশি, আমার ওয়াইফ খুশি। আর মানুষ যেটা পেয়ে খুশি সেটাই নিয়েই হ্যাপি থাকা উচিত। এই যে আমার মেয়ের জন্য একটু পায়ে নূপুর এবং হাতে চুরির জন্য গিয়েছিলাম, কিন্তু সর্বোপরি এখানে যাওয়ার সাথে সাথেই দোকানদার বলল ভিডিও করা যাবে না। অল্প একটু যতটুকু ভিডিও করেছিল, তারপর সে ভিডিও অফ করে দিয়েছে। আর আমি শুধু দেখতেই গেছিলাম, সে মায়ের জন্য আর নেওয়া হলো না। আর যেটা হচ্ছে সেখান থেকে দেখে আমরা চলে আসলাম। আর ধন্যবাদ সবাইকে যারা আমার ব্লগটি দেখেন। আসলে ছেলেদের ব্লগ দেখার মতো মানুষের সংখ্যা খুবই কম, মেয়েদের ব্লগই বেশি দেখে। সেক্ষেত্রে আমার কোনো আফসোস নাই, করতে থাকি। আমার ফ্যামিলি ব্লগার, আমার পরিবার নিয়ে কোথায় কী যাই সেটাই আপনাদের সামনে তুলে দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই।